মালদায় গঙ্গা ও ফুলহার নদীর জলস্তর ভয়াবহভাবে বেড়ে বিপদসীমার অনেক ওপরে বইছে। এর ফলে রতুয়া ১ নম্বর ব্লকের মহানন্দাটলা ও বিলাইমারি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা বন্যার জলে ডুবে গেছে। দুই পঞ্চায়েত মিলিয়ে অন্তত ১০ থেকে ১১টি বুথ এলাকায় জল ঢুকে পড়েছে। তবে স্থানীয় সূত্রে জানা গেছে জলমগ্ন বুথের সংখ্যা এর থেকে অনেক বেশি। মহানন্দাটলা পঞ্চায়েতের বন্ধুটলা, রাজকিশোরটলা, জগবন্ধুটলা, বোধনটলা, সম্বলপুর, গোবিন্দপুর ও পশ্চিম রতনপুর গ্রাম এখন জলের নিচে। বিলাইমারি পঞ্চায়েতের পশ্চিম রতনপুর, টিকলিচর, খাঁচাবোনা ও নয়া বিলাইমারিতেও জল থই থই করছে। এসব এলাকায় কয়েক হাজার মানুষ বন্যার কবলে পড়ে বিপর্যস্ত জীবনযাপন করছেন। মালদা থেকে এনএম নিউজ। আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।